আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। পেপার কাটিং এর নতুন আরেকটি চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এর আগে আমরা হোয়াইট শেডের পেপার কাটিং মেশিন নিয়ে আপনাদের সামনে কথা বলেছি। সো আজকে একটা ডিফারেন্ট একটা অথেন্টিক মেশিন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। এটা সম্পূর্ণ প্লাটিনিয়ামের বডি, একদম মেটাল থেকে অনেক হেভি, আর এটা কালার হচ্ছে খুবই চমৎকার, একদম ব্ল্যাক শেড। ঠিক আছে, সো আজকে এটাকে আমি আনবক্সিং করব। আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। মেশিনটা রিসেন্টলি আমার হাতে আসছে, দেখতেও খুবই চমৎকার। এটার পিছনে সকল ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একদম অথেন্টিক মেশিন। ঠিক আছে, সো এটাকে আমি এখন আনবক্সিং করব। আনবক্সিং করে আপনাদেরকে এখন আমরা এটাকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। তার আগে আরেকটু কথা বলে নিই, এটা হচ্ছে হেভি কোয়ালিটির একটা মেশিন, প্লাটিনিয়াম বডি, সেটা আমি আগেও বলেছি। আর এই মেশিনটা বাজারে কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটার কপিটা কিন্তু হিউজভাবে ছড়ায় গেছে, সেই বিষয়টা একটু মাথায় রাখবেন। আপনারা অরিজিনাল মেশিনটা যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আপনারা সরাসরি এসে আমাদের শপ থেকে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন আপনাদেরকে কুরিয়ারের সাপোর্টে আমরা মাল পাঠিয়ে দেবো, সেভাবে আপনারা পারচেস করতে পারবেন, কোনো প্রবলেম নাই। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, সারা বাংলাদেশ আমরা মাল আপনার হাতে পৌঁছায় দিব। সো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন আনবক্সিং করি। আমরা দেখি আমাদের মেশিনের লুকটা কীরকম, আর মেশিনের সাথে কি কি পাচ্ছেন আপনারা। সো গাইস, এই হচ্ছে আমাদের মেশিন, যেটা দেখতে খুবই চমৎকার, খুবই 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 চমৎকার একটা মেশিন। ভাই, আমার পার্সোনালি খুব ভালো লাগছে মেশিনটা। আসলে দেখতে যতটা সুন্দর এবং কাজ করতে খুবই স্মুথ। যেমন এটার ব্লেড কোয়ালিটি খুবই শার্প একটা ব্লেড, আর এটার উপরে আপনি দেখতে পাচ্ছেন টোটাল ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া আছে। আর পিছনটা আপনি ঘুরেলে পেয়ে যাবেন একটা সুপার কোয়ালিটির ম্যাগনেটিক স্কিল, যেটার মাধ্যমে আপনি পেপারের উপরে প্রেস করে সাপোর্ট দিয়ে আপনি ইজিলি পেপার কাটতে পারবেন, যেটার মাধ্যমে আপনার পেপারটা শেক করবে না বা লড়বে না। ঠিক আছে, আর আরেকটা বিষয় আপনারা আপনি যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন, আমাদের এটা সম্পূর্ণ হচ্ছে A4 সাইজের একটা মেশিন। এটা সর্বোচ্চ A4 সাইজ করতে পারবেন। এর নিচে যত ধরনের সাইজ আছে, নোট পেপার থেকে শুরু করে আপনি যেই কোনো সাইজের পেপার কাটেন A4 এর নিচে, এটা দিয়ে আপনি ইজিলি কাটতে পারবেন। ঠিক আছে, সো এখানে সকল ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া আছে। সো আমরা কথা না বাড়াই, আমরা সরাসরি এখন চলে যাব হচ্ছে কাজে। এর আগে এই যে আপনি যেভাবে কাজ করবেন, এটা হচ্ছে আমাদের ব্লেড। এই ব্লেডটাকে প্রথমে উপরে টেনে নিতে হবে। উপরে টেনে নেওয়ার পরে তারপরে আপনার মতো করে আপনি পেপার নিয়ে নেবেন। আমি জাস্ট 2-3টা পেপার নিয়ে নিলাম। এটাতে আপনি 10 থেকে 12টা পেপার, 10 থেকে 12 বা 15, সর্বোচ্চ 15 পেপার একসাথে আপনি কাটতে পারবেন। এটা প্রথম অবস্থায় যখন হচ্ছে ব্লেডটা, কারণ এটা নতুন একটা মেশিন, ব্লেডটা এখনও ইজি হয় না। ব্লেডটা যখন ইজি হবে, তখন আপনি 18টা বা 17টা আপনি এক প্রেসে কাটতে পারেন। যে দেখুন, এক প্রেসে কিন্তু আমার কিন্তু নোট পেপার হয়ে গেল। জাস্ট আমার এইটুকু দরকার ছিল, আমি এইটুকু কেটে নিলাম। তাই ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনাদেরও কাজে আসতে পারে। সো আপনারা যারা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে এখনও চিন্তা করছেন খাতার বিজনেস করবেন, বা আপনার অফিসের জন্য, স্কুলের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ছোটো ছোটো নোট পেপার করবেন, তারা এই মেশিনটি ইজিলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। খুবই সহজ মাধ্যম। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা পুরানা পল্টন। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে যাবে আপনার হাতে। ভালো থাকবেন।